আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরা আমাদের মোবাইল ফোনে বিভিন্ন ধরনের রিংটোন ব্যবহার করে থাকি, হোক সেটা রিংটোন বা মিউজিক। তো আজকের ভিডিওটি দেখার পর আপনার মোবাইল ফোনে কোনো ধরনের রিংটোন ব্যবহার করতে হবে না, চাইলে আপনারা নিজের নামে রিংটোন বানিয়ে ব্যবহার করতে পারবেন। তো নিজের নামে রিংটোন বানানোর জন্য প্রথমে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে চলে যাবেন সার্চ অপশনে। সার্চ অপশনে যাওয়ার পর যার নামে রিংটোন বানাতে চান, তো প্রথমে তার নামটা এখানে লিখবেন। ধরেন আমি আমার নামে রিংটোন বানাতে চাচ্ছি, আমার নামটা এখানে লিখলাম RAKIB। তারপর স্পেস দিবেন, আপনার নাম লেখার পর স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এখানে লিখবেন FDMR। লেখার পর এখানে সার্চ করবেন। সার্চ করার পর আমার এখানে ডেস্কটপ করা আছে, তো আমি ডেস্কটপটা করলাম। এখানে দেখতে পারবেন রিংটোন চলে আসবে। তো এখানে রিংটোন আসার পর এখানে ক্লিক করবেন, আপনারা যেটা রিংটোনটা নেবেন আপনারা ক্লিক করবেন এখানে। তো আবার আপনাকে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো আমি ভিতরে ক্লিক করলাম, করার পর এখানেও এরকম একটি আসবে। তো এখানে চলে যাবেন ডাউনলোড অপশনে। ডাউনলোডে যাওয়ার পর এখানে রিংটোনটা এখন শোনাবে, তো আমি সাউন্ডটা কমিয়ে নেই। Please pick up the phone. Mr. Rakib, your never calling. Please pick up the phone. Miss. তো দেখতে পাচ্ছেন এখানে নিজের নামে রিংটোন বানা হয়ে গেছে। আবার শুনে Mr. আপনাদের Rakib, your never calling. Please pick up the phone. Mr. Rakib, your. তো এখানে রিংটোনটা শুনতে পাইলেন। তো এটা কীভাবে ডাউনলোড করবেন, তো আবার এখানে ক্লিক করবেন। Mr. Rakib, ক্লিক করার পর আমি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে ডাউনলোড দেবেন, তারপর কানেক্ট দিবেন, কন্টিনিউ দেবেন। দেওয়ার পর এখানে ডাউনলোড দিয়ে দেবেন। ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন আবার এখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো এখানে আমরা এখানে চেক দিলাম ডাউনলোড হয়েছে কিনা। তো এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। তো চাইলে আপনার এইভাবে রিংটোন বানিয়ে নিতে পারবেন আপনার নামে। তো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের মাঝে। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।